দাদা বলছি এই যে এই পাখি তোমার হাতের সামনে এটা মেয়ের পাখি নেই দাম তোমাকে খুঁজছিলাম দেখলাম তুমি কোন লরি নেবো 26,000 26 এইটা পরেরটা এবারে এসে গেছি দিলীপদার দোকানে। দিলীপদা আজকে শুধু 4টে বদ্যি কেন, আর কি সব বিক্রি হয়ে গেছে? না না, মাল পাঠাবার কথা পাঠাইনি। ও আচ্ছা আচ্ছা, কাল রাত্রি 10টার সময় বলে দিলে মাল দেবো, এবার বলছে নেই। আমি বলে অন্য জায়গায় ছেড়ে দিয়েছি। আজকে ফোন করলে ফোন ধরবো না, ও ফোন করলে আর ফোন ধরবো না। হ্যাঁ, আজকে মোটামুটি দিলীপদার খুবই লস, তার কারণ বেশি মাল নিয়ে বসতে পারিনি। দেখতেই পাচ্ছ, তোমরা আসো দিলীপদার দোকানে ভিজিট করো, ঠিক আছে? কত বদ্যি কত যাচ্ছে? 350। বদ্যি 350 যাচ্ছে।